আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের ভিডিওটা আছে নারকেল পচার ভিডিও। তো একটা কথা আগে বলে নিই, সাতুর যে ভিডিওটা দিছি ওই ভিডিওতে আমি যে জিনিসটার আগে একটা জিনিস আমি দেখাইছি, ওই জিনিসটা আমি বলিনি। এইটা আছে অনন্ত মূল। এইটা অনন্ত মূল, আমার আলোর কারণে এইটা একবারই সাদা দেখা যাচ্ছে। তো আপনারা কি করবেন, এরকম 3টে ডাল নেবেন, যতটুকু ছাতি হোক না কেন, 1 কেজি হোক, 10 কেজি হোক, 50 কেজি হোক, যতটুকু বানাবেন 1 কেজি ছাতুর মাপ হিসাবে বলতেছি, এরকম 3টে ডাল নেবেন। 1 কেজি ছাতুতে 3টে ডাল নিয়ে এইটারে ভাইজে গুঁড়ো করে ওই ছাতুর ভিতরে মিশাই দেবেন। আচ্ছা, এইটার ব্যাপার গেল। এইবার ছাতুর ভিতরে অনেক কেরামতি আছে। আচ্ছা, কথার কথা বলতেছি, আপনি 5 কেজি ছাতু বানাইছেন, 5 কেজি ছাতু ভাজা কমপ্লিট, 1 কেজি ছাতু আলাদা রেখে দেবেন, ভাজবেন না, ওটা 4 কেজি ভাজে কমপ্লিট করেন। আচ্ছা, 1 কেজি ছাতুর ভিতরে নারকেলের তেলের যে মাপ দেওয়া আছে ওই জায়গায়, আর ঘির যে মাপ দেওয়া আছে এইটার আগে সুন্দর করে মিশিয়ে নেবেন। ওই 1 কেজি ছাতুর ভিতরে ওই নারকেলের তেল ঘিটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এবারে ওই ছাতুটারে ভাজবেন। ভাইজে এবারে সমস্ত ছাতুর ভিতরে ওইটা মিশাই দিয়ে যে পাউডারের কথা বলা আছে যে পরিমাণে, ওইটা দিয়ে দেবেন। আচ্ছা, এই ক্ষেত্রে একটা জিনিস, গোপন একটা জিনিস আপনাদের দিয়ে যেতে পারি, সেটা আছে এই আচ্ছা, তার আগে আরো একটা কথা বলে নি, কিছু কিছু কথা ভাই না বললে নয়। তার কারণ, যে দোকান থেকে আমি কালারটা কিনি বা আপনি কিনবেন কালার করার জন্য, ছাতুতে ভালো রেজাল্ট আসে না কেন, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। ছাতুতে ভালো জিনিস আসে না এই কারণে, যে দোকানে কালার বিক্রি হয় ওই দোকানে কিন্তু কর্পূর বিক্রি হয়। যে লোক ওই ওই কালারে হাত দেবে এবং ওই কর্পূরে হাত দেবে, অর্থাৎ এক ঠুঙ্গায় একজন রে কর্পূর মাইপে দিচ্ছে এক হাত দিয়ে, ওই হাত দিয়ে আবার আর একজন রে ওই কালার মাইপে দিচ্ছে। আর ওই কালার ছাতুতে ব্যবহার করলে কিন্তু ভালো রেজাল্ট কোনো দিনও আশা করা যাবে না। ছাতুর কথা ক্লিয়ার, বুঝতে পারলাম? আচ্ছা, এই কারণে আমি এই জায়গা কালার ব্যবহার করিনি। আচ্ছা, দ্বিতীয়ত, আপনি যদি কালার ব্যবহার করেন, লটকন দানা কালারটা ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে ছাতুর কথা শেষ, নারকেল পচার কথা আসে এবার। আচ্ছা, ওই ভিডিওটা যারা না দেখেছেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর ফার্স্ট চান্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। আর ওই জায়গার থেকে, এই ডেসক্রিপশন বক্সের থেকে ওই ছাতুর ভিডিওটা কিভাবে বানাতে হয় ওটা দেখে নেবেন। আচ্ছা, এবার আসি নারকেল পচার কথা। এটা 2 মিনিটের ভিতরে সাইডে দিয়ে যাচ্ছি কিভাবে সহজ পদ্ধতিতে নারকেল পচা বানাতে হয়। তবে এটা কারোর লাগে 1 বছর, কারোর লাগে 2 মাস, সেই 2 মাস লাগে আছে আমার, কিভাবে নারকেলটা 2 মাসের ভিতরে পরিপূর্ণভাবে পচায় ফেলতে পারি সহজ পদ্ধতিতে দেখাই দিয়ে যাবো। এর দুটো প্রসেস আছে। একটা আছে কাতল মাছ, এখন যে প্রসেসটা দেখাচ্ছি কাতল মাছ, শুধুমাত্র কাতল মাছে খাবে এবং মৃগেল মাছে খাবে। আর এর পরবর্তীতে যে প্রসেসটা আসবে, ওই প্রসেসটা শুধুমাত্র মৃগেল ছাড়া অন্য কোনো মাছে খাবে না, সিলভারেও খাবে না। এখন কিন্তু সিলভারেও খাবে, মৃগেলেও খাবে, কাতলে খাবে। ওই সময় কিন্তু মৃগেল ছাড়া কোনো কিছুতে খাবে না। ওটা আমি যে কোনো এক সময় বলে দেবো, আপনারা অনেক টাকা খরচ করতেছেন। এই আছে দুটো নারকেল, একটা কিন্তু কাঁচা আর একটা আছে শুকনো, গাছ শুকনো, অর্থাৎ গাছের থেকে এটা শুকোয় পাড়া হয়েছে, আর এটা কিন্তু কাঁচা পাড়া হয়েছে। ভিডিওটা বানানোর উদ্দেশ্য কিন্তু এই কাঁচা নারকেলটারে পাড়া। আচ্ছা, এই নারকেল দিয়ে যদি নারকেল পচা বানানো হয়, সেই ক্ষেত্রে নারকেলের পচায় কিন্তু একটা দুর্গন্ধ এসে যাবে। আর এইটাতে যদি নারকেল পচা বানানো হয়, 100% অ্যাকুরেট হবে নারকেল পচাটা। এবার আসি নারকেলটা কিভাবে পরিপূর্ণ কমপ্লিট করি। আচ্ছা, যে যতটুকু নারকেল পচাক না কেন, মনে করেন একটা নারকেলই পচাবো, তো একটা নারকেল এরকম একটা প্লাস্টিকের কৌটার ভিতরে ঢুকিয়ে নেবেন।
নিয়ে ওই কাগজটারে খুলে দেবেন। আচ্ছা, যদি ভালো কৌটা না হয় সেক্ষেত্রে কৌটার কিন্তু একটা গন্ধ এসে যায়। এই ক্ষেত্রে কিন্তু পানির কৌটা হলেই সব থেকে বেশি ভালো হয়। জিনিসটা খেয়াল করে দেখেন বা খেয়াল করে বুঝে নেন। আমি কিন্তু এই কৌটার ভিতরে কোনো নারকেলের পানি বা কোনো তেল কিছু দিইনি। আচ্ছা, ডাইরেক্ট নারকেলটা ভরে আমি এই ছাদের পরে রেখে দেবো। এখন এই ছাদের পরে রোদ্দুরি থাকবে, কিন্তু এটা কিন্তু ছায়ার ভিতরে রাখা যাবে না। নারকেল পচায় ভালো রেজাল্ট কেন পাইনি আমরা, জিনিসটা খেয়াল করেন। এই নারকেলটা ভরে তো আমি ছাদের উপরে রাখিছি প্রত্যেক দিন, অর্থাৎ 3 দিন মুখটারে খুলে এর ভিতর যে গ্যাস আছে গ্যাসটা বের করে দেবেন। এটা কিন্তু একটা ইমার্জেন্সি পয়েন্ট বা ইমার্জেন্সি একটা কথা, এই জিনিসটা কিন্তু সবাই জানে না। নারকেল পচাতে হয়, পচায় নিয়ে যায় টোপের গায়ে টাচ দে, ছাতুর ভিতরে পুর দে, ছাতুতে ডলে নে, ভালো রেজাল্ট আসে না। এই ক্ষেত্রে তাদেরকে যা বলতেছি, নারকেল পচাটা প্রত্যেক দিন একবার মুখ খুলে গ্যাসটারে বের করে দিতে হবে। আচ্ছা, দেওয়ার পরে 3 দিন পরে কি অবস্থা আসবে আমি দেখাচ্ছি। মনে করেন এটা আমার নারকেল পচার কৌটা, 3 দিন পরে আসবে এইরকম হয়ে যাবে। 3 দিন পরে এইরকম হয়ে যাবে, হয়তো 4 দিনও লাগে যেতে পারে। তার কারণ রোদ্দুরের একটা তাপের ব্যাপার স্যাপার আছে এই জায়গায়, 4 দিনও লাগে যেতে পারে। তবে এইটা এইভাবে আসবেই, 3 দিন হোক 4 দিন হোক আসবেই। আচ্ছা, এইটা কিন্তু কখনো মুখ খুলে এইভাবে ভিতরে হাওয়া ঢুকোই দেবেন না, কখনো ঢুকোই দেবেন না। আচ্ছা, এটা তো এইভাবে আছে, এইবারা এইটা এইভাবে পড়ে থাকবে, রোদ্দুরি এইভাবে ফেলানো থাকবে, শুধুমাত্র একটু নাড়াই দেবেন, প্রয়োজনে নাড়াই দেওয়া, রোদ্দুরি পড়ে থাকুক। আস্তে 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 এটা কিন্তু ফুলে এই রকম একবারে মনে হবে যেন ফুলে পড়ে রয়েছে। এর মুখ হালকা লুজ দিলে কিন্তু মুখ উপরে ঠেলে উঠবে। এর গ্যাস এবং ভিতরে হাওয়া আর 3 দিন পরে আর প্রবেশ করানো যাবে না, বেরোট করাও যাবে না। এইভাবে রোদ্দুরি পড়ে থাকুক, একবারই নর্মাল হয়ে যাবে। এই নারকেল পচাটা 2 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আমি যে কাতল মাছের একটা স্পেশাল জিনিস দিতে চাইলাম, আমি এর পরবর্তীতে ওইটা নিয়ে আসতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই একটা লাইক করবেন। তার কারণ এরকম টেকনিক্যাল তথ্যগুলো একমাত্র fesen.laen এই চ্যানেল থেকে বেরোয়। আর আমার একটা ঠিকানাটা আমি এখন ভিডিওতে বলে যাচ্ছি। আমি এই পর্যন্ত আপনাদের সামনে ভিডিও বানাইছি, এখনো একটা ভিডিওতে আমার নাম এবং ঠিকানা বলিনি। আমার নাম আছে মোহাম্মদ লিটন হোসেন, জেলা যশোর, থানা কোতোয়ালি, আমার স্থায়ী ঠিকানা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।